রহমানুর রহিম। তাই প্রতিদিনের মতো আমি আবুল মামা আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, 36টি জাতের প্রতি আন্তরিক ধন্যবাদ। তাই আমার দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আমাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। জি মামারা আবুল মামার বাইক সেন্টারে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও জি মামারা করেননি, আপনার অসংখ্য ধন্যবাদ। তে আসুন ব্যবসার জগতে চলে যাই। যে গাড়িটা দেখতে পারছেন, এই গাড়িগুলো আমি ওয়াল বাংলাদেশে পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা গাড়িগুলো আপনার পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো এসে পরিবহনে যায়, সুন্দরবনে যায়, এজারে যায়, ইউএসবিতে যায়। যদি আপনি ভয় করেন, 5টা অ্যাকাউন্ট খোলা আছে, ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই। তাই আসুন গাড়িটা এই গাড়িটা হিরো স্প্লেন্ডার স্মার্ট 110 সিসি। আবার বলছি, গততে যে কোনো কারণবশতে ভুল ভ্রান্তি হয় কিন্তু ভিডিও আসলো। আজকে সঠিক পদ্ধতিতে কি কন্ডিশন, কি অবস্থায়, কত কিলো, রেট কত, দাম কত, সুন্দর করে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। কাটা ছাটা করবেন না মামা, অবশ্যই ভালো লাগবে। তাই আসুন, সিট ক্যারিয়ার প্যানেল কভার, সিগন্যাল মার্কার, টায়ারিং, শকআপ, স্যালেন্সার ভালো আছে, ফুল ফ্রেশ। অবশ্যই এ দেখতে পারছেন হিরো, তারপরে দেখতে পারছেন হিরো স্প্লেন্ডার। এটি দেখান, এটি দেখান, এই যে হিরো স্প্লেন্ডার। এই যে দেখেন স্মার্ট 110 সিসি, সুন্দর করে দেখবেন, কোনো কাটা ছাটা ভাঙ্গা চূড়া নাই। গাড়ির মধ্যে একটা দাগ আছে, কোনো নাটক যদি হাত পড়ে আপনার কিন্তু লেওয়া লাগবে না, আমাকে গাড়ি ব্যাক করে দেবেন। গাড়িটা ডাইনামোরও পড়ে গেছিলো, এই যে এটা দাগ আছে, এই দাগ আছে, আপনি লেওয়ার পরে আমি রং টং যা যা করে দেওয়া লাগে দেবো। আমার দোকানের কর্মচারী বলছিলাম এখানে ঘুষে একটু 1 ফুট রং। তা আমাদের কথা, আপনি যখন নেবেন তখন আপনার আমরা এটা কাম করে দেবো। মাথাও ভালো, মাঠঘাট ভালো, টায়ার ভালো, অবশ্যই শকআপ ভালো। এ কি বলে হিরো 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 স্প্লেন্ডার। অবশ্যই স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, 18 সালের গাড়ি, 18 থেকে 22 সাল পর্যন্ত কাগজ। গাড়িগুলো ক্লাস জামের মধ্যে বন্ধ করলে আবার ক্লাস ধরলে আবার আপনার সেলফ হবে, সমস্যা নাই। তাই আসুন ভালো করে দেবেন, খোলামেলা কোনো কিছুই নাই, সুন্দর আছে হিরো হিরো স্প্লেন্ডার। এই যে দেখতে পারছেন স্মার্ট 110 সিসি। আবার এই মুড়োটাও দেখায়, হিরো স্প্লেন্ডার ভালো আছে, খারাপ নাই। এই যে হিরো লেখা আছে বাপ, নিউ মডেল। আগেকার মডেল এখন নিত্য নতুন মডেল কোম্পানি চেঞ্জ করছে, ভালো খারাপ লয় মডেল দিনে দিনে। এই যে কত সুন্দর দেখেন, শিং লাগাছে, ব্যাকলাইট, প্যানেল কভার। আগেকার হিসাব আলাদা, পরেকার হিসাব আলাদা আছে বাপজান। তাই আসুন নাম্বারটা ঢাকা মেট্রো 55 84 92, মাথায় রাখবেন 55 84 92। আমার মালিক বগুড়ার, 1 হাতের গাড়ি, 1 ম্যানের গাড়ি, উনি ঢাকায় যায় কিনে নাম্বার করছে। যদি কোনো সদাই ব্যক্তি আপনি বগুড়ার মালিক নিতে চান, বগুড়াও দেওয়া যাবে, ঢাকাতেও দেওয়া যাবে। যাই হোক, গাড়ি চলেছে 19,022 কিলো, 222 কিলো। মাথায় রাখবেন, মেমোরিতে রাখবেন, অবশ্যই দেখতে পারছেন, ভালো করে দেখবেন, সুন্দর করে 100 19,022 কিলো, 222 কিলো বাবা, ভুল ভ্রান্তি হতে হবে। যাই হোক, গাড়িতে স্টার্ট দিলাম, দেখেন
সাউন্ড বুঝতে পারবেন না, এত সুন্দর সাউন্ড আছে মামা। আমি কিন্তু ছেড়ে দিয়ে ইয়া করলাম 110 সিসি। ভালো করে দেখবেন, আমি পিক আপটা টানলাম, ভালো করে দেখেন। অবশ্যই কম দাম, সীমিত দাম। একটা গাড়ি 1,15,000 পরে পানি কম দাম আসে। বাজারে দাম কম, শোরুমের দাম কম, আবুল মামার কাছে আরও কম দাম। তাই আসুন, ডিসক্রিপশন বক্সে তিনটি নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। আবুল মামার পাশে থাকবেন। কম দামের গাড়ি নিলে ভাইয়ক দেন, বন্দুক দেন, বাপক দেন, জামায়ক দেন, চাচাক দেন, খুরক দেন। আবুল মামার ডিসক্রিপশন বক্সে অবশ্যই ক্লিক করুন। তাই আসুন, রেট কত, দাম কত আবুল মামার বলতে হবে। রেটটা দেওয়া থাকলো ৭৬,৫০০। এটি কিন্তু কম বাড়া তেমন কিন্তু হবে না, সম্মানই থাকবে 500 1,000 এর মধ্যে। ভরি ভরি অ্যাভেলেবেল কোনো কম হবে না। আবার বললাম ৭৬,৫০০। এই গাড়িটা হিরো স্প্লেন্ডার স্মার্ট, অবশ্যই নিউ মডেল। 18 থেকে 22 পর্যন্ত কাগজপত্র ক্লিয়ার, কিস্তি দূরে দেওয়া আছে। 22-এর পরে আবার দেওয়া লাগবে। পাঠানোর পরে আগে কোনো কথা হবে না, পরে কোনো কথা হবে না, কথা হবে আগে। তে আসুন, আমি অনেক কথাই বললাম, কথার মধ্যে ভুল ভ্রান্তি হয়ে গেলে আবুল মামাক নিজ গুণে ক্ষমা করে দিন। তে আসুন, আমার বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, করোনা ভাইরাস বিরতভাবে চলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।